গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে খাবো আমি এক বাটি ফল বা ফ্রুটস। তো এখানে ফলের মধ্যে কি আছে দেখো, খেজুর আছে, কমলা লেবু, পেঁপে, আর আছে কালো আঙুর। কলাটা এখনও নিইনি, যদি ইচ্ছা হয় খাবো, কেন এই এত বড় একটা বাটির, বুঝতেই পারছো, খেলে পেটটা পুরো ভরে যাবে। তোমাদের সাথে একটু শেয়ার করি ব্রেকফাস্টটা, প্রতিদিন করা সম্ভব হয়ে ওঠে না। কমলা লেবুটা কি মিষ্টি, আর পেঁপেটাও। এতটা ফল খেয়ে সত্যি কথা বলতে অনেকটাই পেটটা ভরে যায়, অন্য কিছু আর খেতে লাগে না।